আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আপনাদের রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাই তৈরি করার সহজ রেসিপি করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক। আমি আজকে চিকেন নিয়েছি, 1 কেজির মতো চিকেন নিয়েছি। ওগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। চিকেনগুলো আমি একটা ছুরির মাধ্যমে একটু কেটে নিয়েছি, যাতে করে মশলা গুলো ভালো করে ভিতরে ঢুকে। সেই জন্য আমি চিকেনগুলো একটু কেটে নিয়েছি। আপনারা কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন, তবে বড় চিকেনগুলো আমি ছুরির মাধ্যমে কেটে নিয়েছি। আমি 1 চামচের মতো হলুদ গুঁড়ো, 1.5 চামচ মরিচ গুঁড়ো, আমি এগুলো দিয়ে আর মশলা একে একে মশলাগুলো দিয়ে দিব। আর গরম মশলার গুঁড়ো 1 চামচ দিয়ে দিয়েছি।